কি গো তোমার ডাল পরোটা কদ্দূর? এই খিদা পেয়ে গেল তো। এই তো রেডি হচ্ছে। বললাম দিদি রান্না প্রস্তুতি করছে। দেখি তো কেমন হয়েছে। ঝটপট হয়ে যায়, ঝটপট। ওয়াও, দেখে তো খুব টেস্টি মনে হচ্ছে। টেস্টি হবে। বাহ, সুন্দর তো ফুলের মতন ফুলে ফুলে উঠছে। খেতেও টেস্টি হবে। ইয়াম্মি। হয়ে গেল এটা?